नोंगौ, बे समाव मोनसे गिदिर खौरां जे आदिबासी अर्गेनाइजेसनफोरनि गासैमोन जिथामता अर्गेनाइजेसना बे समाव एनडिएनि बिजाथि बिथां जयन्त बसुमतारीखौ मदद होनायनि बाथ्रा जों बे समाव जोंनिसिम खौरां सौफैदों। आदिबासी डेभलपमेन्ट एन्ड वेलफेयार काउन्सिल गभर्नमेन्ट अफ आसाम चेयारमेन बिथां आसिम हाजदानि खौरां मेल बिथां खौरांगिरि मेलनि गेजेरजों गासै फैगौ एमपि बिसायख'थि, बे बिसायख'थियाव गासै जिथामता जे संगठन थामहिनबा आफादफोरा बे समाव एनडिएनि बिजाथि जयन्त बसुमतारीखौ बे समाव मदद होनायनि बाथ्रा जोंनिसिम खौरां सौफैदों। थारैनो बियो जोबोद नैबे समाव एनडिएनि जे बिजाथि जयन्त बसुमतारीनि थाखाय बे समाव गोजोन्थाव खौरां। गासै जिथामता दे अर्गेनाइजेसन आदिबासी हारिफोरनि थाखाय बा हारिनि जे आफादफोर, बे आफादफोरा बे समाव एनडिएनि बिजाथि जयन्त बसुमतारीखौ बे समाव मदद होदों। आरो बे समाव थारैनो रायखांनांगोन बेखौबो जे बबे बबे आफादफोरा बे समाव मदद होदों। नोंथांमोननि गेजेराव बे समाव बड'लेण्ड बुब्लिनि गेजेरजों फोरमायनि, एक्स आदिबासी कब्रा मिलिटेन्ट अफ आसाम माने ACMA फिन बुंफिनि, बे एक्स आदिबासी कब्रा मिलिटेन्ट अफ आसाम माने ACMA बे बिथां आफादफोरा बे समाव मदद होदों। आदिबासी पिपल्स आर्मि आफसा बेनिफ्रायबो बिथांमोना बे समाव मदद होदों। आफसानिफ्रायबो बे समाव मदद होबाय जयन्त बसुमतारीखौ। बेनि थाखाय बिश्व कमान्डार फरम माने BCF बेनिफ्रायबो मदद मोन्दों जयन्त बसुमतारीया। बेनि उनाव सान्थाल टाइगार फर्स STF बेनिफ्रायबो बे समाव जयन्त बसुमतारीया मदद जासिहरदों जयन्त बसुमतारीसिम। आदिबासी नेशनेल लिबरेशन आर्मि अफ आसाम ANLA अनला बेनिफ्रायबो बे समाव मदद होदों जयन्त बसुमतारीखौ। जोबोदनो बे गोजोन्थाव खौरां जयन्त बसुमतारीनि थाखाय आरो एनडिएनि बिजाथिनि थाखाय। आदिबासी ड्रागन फाइटार ADNनिफ्रायबो बे समाव मदद मोन्दों जयन्त बसुमतारीया। अल सान्थाल स्टुडेन्ट इउनियन ASU-निफ्रायबो बे समाव मदद ASU-निफ्रायबो बे समाव मदद मोन्दों बे समाव जयन्त बसुमतारीया। अल कब्रा कामास सान्थाल अर्गेनाइजेसन ALKSU बेनिफ्रायबो बे समाव मदद मोन्दों बिथां जयन्त बसुमतारीया। अल कासामुख स्टुडेन्ट इउनियन BTR बेनिफ्रायबो बे समाव मदद मोन्दों बिथां जयन्त बसुमतारीया। अल कर्माक साहित्य सभा क'क्राझार डिस्ट्रिक्ट बेनिफ्रायबो बिथाङा मदद मोन्दों AKSU-निफ्राय बेनिफ्रायबो बिथाङा मदद होदों। अल लाहर कुमार साहित्य सभा आसाम बेनिफ्रायबो बिथाङा मदद मोन्दों ALKSS-निफ्राय। अल सान्थाल उइमेन एस'सियेसननिफ्रायबो बे समाव अफ आसाम बेनिफ्रायबो बिथाङा मदद मोन्दों। एक्स आसाम वेलफेयार ससाइटि अफ आसाम ASWA बेनिफ्रायबो बे समाव मदद मोन्दों बिथां जयन्त बसुमतारीया। थारैनो रायखांनांगोन बे बाथ्रायाव बेखौ आशिस हाजदा आदिबासी डेभलपमेन्ट एन्ड वेलफेयार काउन्सिल गभर्नमेन्ट अफ आसाम चेयारमेन बिथां माने आशिस हाजदाया खौरां मेलनि गेजेरजों बिथाङा फोरमायदों। गासै मोन जिथामता दे अर्गेनाइजेसनफोर बे समाव जयन्त बसुमतारीखौ मदद होबाय। थारैनो बे समाव जयन्त बसुमतारीनि देरहानाया निश्चित होननानै बुंनायखौ बुंनो हायो जोङो। मानोना जयन्त बसुमतारीया बे समाव गुबुन गुबुन आफादजों लोगोसे आरो बे समाव आदिबासी हारिनि गासै मोन जिथाम जे आफादफोरजों बा अर्गेनाइजेसनफोरा बे समाव मदद मोननायखौ जोंनिसिम खौरां सौफैदों। आरो बे समाव बिथाङा खौरां मेलनि गेजेरजों फोरमायनाय रादाबखौ नोंथांमोननि गेजेराव बे समाव बड'लेण्ड बुब्लिनि गेजेरजों जोङो हिनि जय जगते সকলোকে আন্তরিক শ্রদ্ধা আৰু ধন্যবাদ জ্ঞাপন কৰিছো। আজি কোকৰাঝাৰৰ এই চন্দ্ৰপাড়া স্থিত কনফাৰেন্স হলত আদিবাসী ৱেলফেয়াৰ এণ্ড ডেভেলপমেণ্ট কাউন্সিলৰ আহ্বানত বিভিন্ন আদিবাসী দল সংগঠন, সামাজিক সংগঠন, মহিলা সংগঠনক লৈ পেলাই আমি এক আলোচনাত মিলিত হৈছিলোঁ। আৰু আলোচনাৰ মূল বিষয়বস্তু হৈছিলে যে অহা লোকসভা নিৰ্বাচনৰ যি
তৃতীয় পর্যায়ের যে ভোটাভোট আছে, সাত তারিখ সাত মে যে ভোট অনুষ্ঠিত হব, বিশেষ করে আমার কোকরাঝার লোকসভা সমষ্টির কারণে আমি বিভিন্ন দিকত বিভিন্ন ধরনের আলোচনা আগবাল আলোচনার মর্মে আমি এটাই সঠিক সিদ্ধান্ত আহিব পারিলু যে আমার যে জাতীয় সমস্যা সমূহ আছে, সম্মুখত আদিবাসী জাতীয় বহুত সমস্যা আছে, সেই সমস্যা সমূহ সমাধান করবলে হলে আমি সরকারের থাকিব লাগিব। আর সরকারের থাকা মানে যেহেতু NDA সরকার হয়, ইয়াত তিনিটা রাজনৈতিক দল একগোট হয়ে পেলায় এজন প্রার্থী নিক্ষেপ করেছে, আর তেখেত হল জয়ন্ত বসুমতারী, তেখেত UPPL-এর এজন সদস্য মনোনীত প্রার্থী হয়। তো আমার সন্মুখত যে জাতীয় সমস্যাবিলাক আছে, এই জাতীয় সমস্যা সমূহ সমাধান করার ক্ষেত্রতে আমি আজি এই সিদ্ধান্ত লবলগা হল। আর আমি আজির এই প্রেস মিডিয়ার যোগেদি আমি আমার রাইজক আহ্বান করব বিচারি যে আমার NDA-র যে প্রার্থী আছে তেখেতর পক্ষত যাতে অহা সাত তারিখে সাত মে তারিখে যে ভোট হবলগিয়া আছে, সেই সাত তারিখে আমার আদিবাসী জনগোষ্ঠীটোর যে মূল্যবান ভোট আছে সেই ভোটখিনি তেখেতর পক্ষত যাতে প্রদান করে, আর তেখেতক বিপুল ভোটত জয়যুক্ত করবলে আমি যে সিদ্ধান্ত গ্রহণ করেছো কাম করিম। এতিয়া হয়তো আজির পরাই আমি লাগে আমার সন্মুখত যে সমস্যা সমূহ আছে সেই সমস্যা সমূহ আমি লক্ষ্য রাখিয়েই আজির এই সিদ্ধান্ত গ্রহণ করেছো। নিশ্চয়কৈ আমার জনজাতিকরণের ক্ষেত্রে আমার কবলগিয়া এইখানেই আছে যে বিগত 2023 সনের 15 সেপ্টেম্বর তারিখে যে আমার 22 সনের 15 সেপ্টেম্বর তারিখে যে আমার ঐতিহাসিক আদিবাসী একর্ড হয়ে গেল, সেই একর্ডর এক নম্বর দফাতে আমার জনজাতিকরণের কথা আছে, দাবি আছে। তো গতিকে আমার দৃঢ় বিশ্বাস আছে, আমি সরকারের আছো, নিশ্চয়কৈ সময় সাপেক্ষে আলোচনার মাধ্যমতি এই আমার মুখ্য যে দাবি আছে এই নিশ্চয়কৈ এদিন সমাধান হব। হয় হয়, তেতিয়ার দিনটো অলপ বেলেগ ধরনের আসলে, যেহেতু সংঘর্ষ জর্জরিত সময় আছিল তেতিয়া, আর তেতিয়া হয়তো আমার মানুষখিনিয়ে এটা সেফটি এটা বিচারিবলৈ এটা চারিওফালে ঘুরি ফুরিছিল, আর সেই সময়তে ঠিক আমার মাজত নবকুমার হরণীয়া আবির্ভাব হল, আর তেওঁৰ ওপৰত হয়তো যথেষ্ট আস্থা রাখিছিলে আমার মানুষখিনিয়ে। কিন্তু বর্তমানের দিনত আমি চাবলৈ গলে এই যেটো বড় অনাবর যেটো ওয়ার্ড যেটো সেন্টেন্স সেইবিলাক লাহেকৈ নাইকিয়া করিব লাগিব, আর নাইকিয়া হলেহে প্রকৃত রূপে ইয়াত শান্তি এটা আহিব। আর নিশ্চয়কৈ হয়তো আমার ভগবানের এটা কৃপা, ভগবানের এটা হয়তো চিন্তা যে এই শব্দখিনি থাকিলে হয়তো ভবিষ্যত এই বড় অনাবর এই শব্দটোয়ে হয়তো সংঘাত ভবিষ্যত আনিব পারে। গতিকে আজির দিনত হয়তো আমি তেখেতর যে প্রচেষ্টা, তেখেতে প্রচেষ্টা করেছিল যদিও আজি হয়তো তেখেতর নমিনেশন ক্যান্সেল হয়েছে, এটা আমি গম পালো। তো যেহেতু এতিয়া হরণীয়ার ফেভারত যে ভোটবিলাক আছিল সেটা নিশ্চয়কৈ গভর্নমেন্ট ফেভারত আহিব বলে আমি আশা রাখিছো। আর যেহেতু আমার AWDC আছে, AWDC হল আমার এটা জাতির একটা পরিচয়, জাতির একটা সম্পত্তি হয়, আর এই AWDC-র জড়িয়ে আমি অসমত আদিবাসী সকলে একটা পরিচয় পাবলে সক্ষম হয়েছো। গতিকে নিশ্চয়কৈ আমার জনসাধারণে আমি যে আহ্বান করিম সেই আহ্বানের প্রতি সঁহাৰি আগবঢ়াব, আর গভর্নমেন্টের হয়ে তেখেতসকলে কাম করবলে আগবাড়ি।
গজনটাও খৌরান সেরফাঙ্গুড়ি বাজাজ শোরুমা বাজাজ বাইক সালেনা মজা মনগ্রা রাইজে রাজাফুর থাকায় গজনটাও খৌরান লানিফিদের সেরফাঙ্গুড়ি বাজাজ শোরুমা ইড এন্ড বিহু দামাকা অফার হগাছে দো কক্রাঝার জেলা সেরফাঙ্গুড়ি থানায় ফুঙ্কা ইন্টারপ্রাইজ বাজাজ শোরুমা 22 মার্চ নিফ্রাই 30 এপ্রিল সিম ইড এন্ড বিহু দামাকা অফার আর এক্সেন্স নি খাবুফর হগাছে দো নংথাংমনা সেরফাঙ্গুড়ি থানায় ফুঙ্কা ইন্টারপ্রাইজ বাজাজ শোরুমাও খুংফুং জানাই ইড এন্ড বিহু দামাকা অফার এক্সেন্স অফ ফিনানাই নংথাংনি লুবাইনাই বাজাজনি বাইকখৌ লাংফৈনে হাগেন বাজাজনি বাইক সালাইনো মজা মনগ্রা রাইজে রাজাফোরনি থাকাই ফুঙ্কা ইন্টারপ্রাইজ বাজাজ শোরুমা লগেসে মজাং অফারবো লানানি ফিদেন বেফোরনো জাবাই হেলমেট ফ্রি 5 লিটার পেট্রোল ফ্রি কেস সানানাই বাইক বাইগিরিফোরনো 1000 রাং কেসব্যাক হরফিনাই জাগেন আরোবাও লগেসে মনসে গজনথাও খৌরাং 500 রাং হগ্রানানাই গসেবাদি বাইকখৌ আউগ্রিনা দেননো হাগেন আর গাসাই গারিজং লগেসে মনফা মনফাই এসওর গিফটস হরনাই জাগেন ফুঙ্কা ইন্টারপ্রাইজ বাজাজ শোরুমা 7999 রং বেসেনাও ডাউন পেমেন্ট হানানে বাইক লানো হাগেন আর যাইকিজিয়া বাইককে এক্সচেঞ্জ কলামনানি খাবু লানানি ফিদেন আবুঙ্গাই মিটিনে থাকাই 6003817191 700224072 আর 910154 7892 বে জানবুং নম্বরও খৌরাং লাহরনো হাগেন